তো আজকের ভিডিও টপিক হচ্ছে বোটের নেকব্যান্ডের উপরে, বোট রক 335। তো এটার মেন সমস্যা তোমাদের সবই জানাচ্ছি ভিডিওর মধ্যে। এটির বয়স মোটামুটি কিছু না হলেও 5 থেকে 7 মাস এরকম বয়স হবে, ঠিক আছে। আর এটা কিছুদিন খুব সুন্দর ভালো গিয়েছে। সমস্যা আর এর বিল্ড কোয়ালিটি প্রাইস হিসাবে দুর্দান্ত। আর এই যে এটা হচ্ছে ফুল মেটাল, ফুল মেটাল, ওকে, এটা মেটাল। আর টুইন ড্রাইভের সাথে আসে, এটাও মেটাল, ম্যাগনেটিক বিল্ড কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ। বিল্ড কোয়ালিটি এর এই নেকব্যান্ডের প্রাইস হিসাবে এটার বিল্ড কোয়ালিটি অ্যাকচুয়ালি সত্যি খুব ভালো। তাই বেশি বলা কিছু নেই, মেন প্রবলেম তো তোমাদের জানাতে হবে, তাই দেখো। তো এটা টাইপ সি চার্জিং সাপোর্ট করে, তোমরা দেখতে পাচ্ছ। এটার যে মাইনাস প্লাস পাওয়ার বাটন, ভলিউম বাটন, আর এটা যেটা হচ্ছে তোমার কল কাট, কল রিসিভ, গুগল সব জাতীয় সব কিছু এটা কাজ হয়। আর ওয়্যার দেখতে পাচ্ছ লাল কালার, বেশ ভালো। আর এটাই স্পিকারটা হচ্ছে ফুললি বলতে গেলে কিছু প্লাস্টিক আছে আর কিছু মেটাল। এটা তোমাদের দেখাচ্ছি। এটা উপরটা প্লাস্টিক, বেশ হার্ড প্লাস্টিক, শক্তিশালী আর কি, তুমি দেখে নিলে। এরপর যেটা মেন সমস্যা তোমাদের দেখাচ্ছি, এরপর মেন সমস্যা হচ্ছে যে এটাকে যখন আমি এক জায়গায় আছে মানে বন্ধ, আলাদা করে দিলে চালু হয়ে যায়, মানে অন হয়ে যায়। কিন্তু এই অন হয়ে গেল, কিন্তু কিছু সেকেন্ড পরে আবার বন্ধ হয়ে যাবে। কিন্তু তারপর দেখছে বন্ধু বন্ধ হয়ে গেল। কিন্তু এটাকে তো আবার এক জায়গায় করলে আবার বন্ধ, আবার খুললে চালু হয়। কিন্তু এখন আর চালু হবে না, হবে কিছুক্ষণ পর, বলতে গেলে 10 মিনিট হতে পারে, 1 ঘন্টা হতে পারে, আবার তার বেশিও টাইম নিতে পারে। কিন্তু বেশি টাইম নিলে ঠিক আছে, অন হবে, তারপর নাই অন হলো থাকলো, কিন্তু আবার 10 সেকেন্ড 5 সেকেন্ড পর আবার একাই বন্ধ হয়ে যায়। তো এটা চালু করা যায় না। এই নেকব্যান্ডের সফটওয়্যারের সমস্যা, এটা বেশ খুব বড় ধরনের সমস্যা দেখা দিয়েছে। এখন তো চালু হবে না। এটা যে ফিটিংটা আর কি বেশ ফিটিং এর সুন্দর, কারণ ফিটিং এর দিকে কানের মধ্যে সুন্দর। আর এই যে ম্যাগনেট, এর ম্যাগনেট একবারে স্ট্রং, দেখতে পাচ্ছ তোমরা, ম্যাগনেট স্ট্রং, ম্যাগনেটের কোনো ডাউট নেই, কারণ ম্যাগনেট একেবারে পাওয়ারফুল ম্যাগনেট, ক্যাচাক, এরকম ডাউট নেই ম্যাগনেটের, ফুল মেটাল বডি। আর এর ডিজাইন অ্যাকচুয়ালি বলতে গেলে এর কোয়ালিটি অসাম, কিন্তু এই তো প্রবলেম, মেন প্রবলেম এটা, কোয়ালিটি বলতে হবে না, এর কোনো কাজ নেই। এখন ফেলে দাও, তোলো, খোলো, 5 সেকেন্ড 10 সেকেন্ড আবার বন্ধ, ঠিক আছে। সো আমার কাছে এই প্রবলেম ছিল, তাই তোমাদের জানানোর জন্য ভিডিওটা করা। তোমরা বুঝে গেছো এর কী প্রবলেম, আর তোমাদের জানিয়ে দিয়েছি। সো আজকের মতো এই টপিক নিয়ে শেষ করলাম। দেখা হবে পরে ভিডিও এরকম কোনো একটি নেকব্যান্ড নিয়ে বা অন্য কোনো জিনিসের উপর এক্সপেরিমেন্ট। ওকে।